তো বাইকটার সাউন্ড একটু শোনাই আপনাদের। বাই দ্য ওয়ে, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল। তো অনেক দিন ধরে হচ্ছে কোনো ভিডিও আপলোড করা হয় না, আর এই বাইকটা হচ্ছে আমার একটা ছোটো ভাইয়ের বাইক। তো এখন হচ্ছে বাইকটা হালকা একটু রাইড দেবো। তো এখানে হচ্ছে এক্সস্ট লাগানো আছে, তো চলেন হালকা একটু বাইকটা রাইড দেওয়া যাক। তো ফার্স্টের দিকে হচ্ছে বাইকটার সাউন্ড একটু শোনাই, মানে পুরাই করা, ঠিক আছে। মানে যে বাইকটার যে সাউন্ড মারতেছে হালকা হালকা কানে বাজতেছে, বাট সাউন্ডটা সেই লেভেলের। দেন আমি হচ্ছে ভাবতেছিলাম যে এক্সস্ট লাগাবো, বাট এক্সস্ট লাগালে একটু অন্যরকম প্যারা খাওয়া লাগে, যার কারণে হচ্ছে এক্সস্টটা লাগাইছিলাম না আর কি। তো মোটামুটি ভালোই আসতেছে সাউন্ড। তো এই হচ্ছে অবস্থা আর কি, বেশি দূর একটা যাবো না। তো এই হচ্ছে বাইকটার বর্তমান অবস্থা। আর আরেকটা জিনিস হচ্ছে আমি আপনাদের দেখাই, হট করার কারণে হচ্ছে বাইকটার সেই লেভেলের করা লাগতেছে, আর ফুল ব্ল্যাক করছে, জাস্ট একটু বাদ আছে এই সাইডে। আর এই হচ্ছে বাইকের এক্সস্ট আর সাউন্ড। তো সাউন্ড একটু শোনাই ফার্স্টে। তো বাইকটার সাউন্ড একটু শোনাই আপনাদের, মানে একটা সাউন্ড হচ্ছে একটা হালকা হালকা বেজ মারতেছে, যেটা ফুল করা। তো আমি হচ্ছে জাস্ট একটা ছোটো করে একটা রাইড দেই, ওই সাইড যাই। আর রাস্তার অবস্থা এখন ভালো না। সাউন্ড শুনতে পারতেছেন কিনা, বাট কি বলবো, বাইকটার বেস মানে ফুললি করা, ঠিক আছে। মানে সেই লেভেলের মিষ্টি একটা সাউন্ড মারতেছে। তো মোটামুটি ভালোই আছে আর কি। তো এই হচ্ছে আজকের ভিডিও, জাস্ট এইটুকুই। মানে মিষ্টি একটা বাড়ি মারতেছে হালকা হালকা। তো এই হচ্ছে অবস্থা আর কি।